হ্যালো গেমার্স, আমি নাবিকুজ্জামান ফ্রম সাউথ বাংলা কম্পিউটার্স। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মিশন ব্র্যান্ডের মিনি মেকানিক্যাল কিবোর্ড MK005। তো চলুন দেরি না করে আনবক্সিং শুরু করা যাক। প্রথমে বক্সের স্টিকারটি খুললেই দেখতে পারবেন সামনে সুন্দর র্যাপিং করা কিবোর্ডটিকে আমরা সাইডে রাখি, দেখা যাক বক্স কন্টেন্ট আর কি কি আছে। বক্সের এই সাইডে পেয়ে যাচ্ছেন একটি USB to Type-C কেবল, এরপর মিশনের স্টিকার এবং একটি কি ক্যাপ রিমুভার দেখা যাচ্ছে এখানে। মিশনের এই কি ক্যাপ রিমুভারটা সুন্দর, ভালো কোয়ালিটিরই। আর এখানে মিশনের যে স্টিকার দেওয়া আছে এগুলো আপনি আপনার ল্যাপটপে বা পিসিতে ইউজ করতে পারবেন। তো এখন মেইন আকর্ষণে আসা যাক। র্যাপিং থেকে কিবোর্ডটি বের করলেই দেখতে পারবেন কম্প্যাক্ট এবং কিউট একটি কিবোর্ড। ওটেমো ব্লু সুইচ ইউজ করা হয়েছে, তার সাউন্ড অনেকটা এরকম। যারা গেমিং এর জন্য কম্প্যাক্ট মেকানিক্যাল কিবোর্ড খুঁজছেন তাদের অবশ্যই কিবোর্ডটি পছন্দ হবে। তাহলে গেমার্স, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। টিল দেন, বাই বাই।